হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি এমডি শহীদুল। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ফ্রিজের গ্যাস চার্জ করবেন, একবারে ফুল কমপ্লিট এ টু জেড। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা আজকে পুরোপুরিভাবে দেখবেন। আমি আপনাদেরকে আজকে পুরোপুরিভাবে দেখাবো। তো দেখুন, প্রথমে আমরা বেগমে লাগাই রাখছি। আমাদের বেগম হয়ে গেছে, মিটারে কাটাটা একবারে মিশে আছে। তো আমাদের বেগম করা শেষ। তো দেখতেই পাচ্তেছেন যে আমরা চার্জিং পাইপ দিয়ে বেগম করতেছি। তো আমাদের দেখুন হাওয়াও টানতেছে না। তো বেগম করা শেষ হয়ে গেছে। তো আমরা এখন বেগমতে খুলে তো আমরা সুন্দরভাবে 1000 খাওয়াইয়া আমরা গ্যাস দিব। তো দেখতেই পাচ্তেছেন আমাদের তিনটা পাইপ আছে। তিনটা পাইপের ভিতরে একটা আছে ডিসচার্জ পাইপ আর দুইটা আছে চার্জিং পাইপ। তো একটা আমরা চেম্বারের সাথে লাগাই দিছি। তো আর একটা চার্জিং দিয়ে আমরা গ্যাস চার্জিং করব। তা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে টাইমার। তো নন ফোর্স ফ্রিজ, সেটা নন ফোর্স ফ্রিজে আপনাদের একটু যেটা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্যাস চার্জ করবেন। তো আপনারা সবাই জানেন যে নন ফোর্সে আপনাদের টাইমার ছাড়া চলে না। তো এর ভিতরে আরও অনেক পার্টস পাতি থাকে, হিটার থাকে, আরও অনেক কিছু থাকেন। তো বেশ দেখতেই পাচ্তেছেন যে আমরা একটা 1000 কাইটা সিরিঞ্জ দিয়ে ভরে নিচ্ছি 1000টা। তো এখন 1000টা আমরা সিরিঞ্জ দিয়ে পরে আমরা মিটারটা বেগমের তো খুলে পরে চার্জিং পাইপ দিয়ে আমরা সুন্দরভাবে খাওয়াবো। তো দেখুন, এখন মিটারের যে বেগমটা খুলে আমরা সুন্দরভাবে আগে মিটারটা সুন্দরভাবে টাইট করে অফ করবেন। অফ করে পরে বেগমটা খুলবেন, তা না হলে বাইরে হাওয়া ঢুকে যাবে। এই জন্য আগের থেকে আমরা করে রাখি। তো আমরা দেখুন চার্জিংয়ের হোস পাইপের মিটারের সাহায্যে আমরা 1000টা খাওয়াই নিলাম। তো দেখুন আমাদের এটা 134 গ্যাস, তার মানে 134 নম্বর গ্যাস আমরা দিয়ে দিব। তো আমরা এই জায়গা গুনে গুনে আসলে পাইপে গ্যাস দিব। তো আমরা এখন মিটারের গ্যাসের সিলিন্ডারের গ্যাসের চাবিটা ছাড়ে দেব। চাবিটা ছাইড়ে হালকা একটু লুজ দিয়ে গ্যাসটা বের করে নেব, মানে পাইপের যে হাওয়া আছে হাওয়াটা বের করে নেব, সাথে একটু গ্যাসও বের হয়ে যাবে। তো আমরা অ্যাম্পিয়ার মিটার লাগাইলাম। তো দেখুন এখন সুইচ দিচ্ছি। তো আমরা 3.5 পাইপ গ্যাসের মতো খাওয়াইছি, আরও গ্যাস পাইপই রয়ে গেছে, আর সিলিন্ডারটা অফ করে দিছি। তো দেখুন আমরা প্রথমে 50 মিটারে উঠাই নিছি। মাত্র 3.5 পাইপ গ্যাসে আমাদের মিটারে কাটা 50 উঠে গেছে। তো আমরা ফ্রিজটা এখন অন করছি, দেখুন ধীরে ধীরে কাটাটা নিচে নেমে যাচ্ছে। তো দেখতেই পারতেছেন আমাদের কাটাটা এখনো মানে একটু উপরে আছে, দাগের থেকে পাশে আছে। তো আমাদের পাইপের ভিতরে যেটুকু গ্যাস আছে এটুকু আমরা দিয়ে দিব ভিতরে। তো দেখুন আমরা গ্যাস দিচ্ছি, দেওয়ার সাথে সাথে কাটাটা একটু উপরে উঠতে যাচ্ছে। তো আমাদের অ্যাম্পিয়ারটাও দেখতে হবে যে আমাদের অ্যাম্পিয়ারটা কত নিচ্ছে এবং কন্ডেন্সার কিভাবে হিট হচ্ছে। তো আমরা সুন্দরভাবে ধরে এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আপনাদেরকে বলবো আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নিন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না। তো এসব কাজ আসলে শিখতে চাইলে আমার ভিডিওটা আজকে আপনারা পুরোপুরিভাবে দেখবেন। তো দেখতেই পাচ্তেছেন যে আমাদের ফ্রিজে যে কন্ডেন্সারটা লাগানো আছে, দেখুন বাইরে কন্ডেন্সার লাগানো। আর এই ফ্রিজের মূলত সমস্যা ছিল কম্প্রেসারে, যার জন্য আমরা কম্প্রেসারটা চেঞ্জ করে গ্যাস দিচ্ছি। তো ভিতরের চেম্বারটা দেখুন আমরা আগে থেকে খুলে রাখছি। তো দেখুন হালকা আইস চলে আসছে, রিসিভারের উপর দিয়ে পাইপে দেখুন হালকা বরফ চলে আসছে। তো আমরা এখন
যে ফ্যানটা আছে, চেম্বারে যে ঢাকনাটা আছে, ওইটা আমরা সুন্দরভাবে লাগাই দেব। লাগাই দিয়ে আমরা একটা টেম্পারেচার মিটার লাগাবো, যে আসলে আমাদের ঠান্ডাটা কতটুক হচ্ছে, কত পর্যন্ত নামতেছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন। পুরোপুরিভাবে দেখলে পরে আপনারা আসলে বুঝতে পারবেন। আর যদি টানা হ্যাচটা করে দেখেন, তাহলে অবশ্যই আমাকে আপনারা ভিডিও দেখে আপনারা কিছু বুঝবেন না, আপনারা আন্দাজি এক একটা কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখে সুন্দর করে, যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আরও ভালোভাবে আপনাদেরকে বলে দিব। তো বেশ, দেখুন আমাদের অ্যাম্পিয়ার মিটার নিচ্ছে 0.8, আর আমাদের মিটারটা গ্যাস মিটারে দেখাচ্ছে দেখুন মাত্র 5 আছে গ্যাস। তো আমাদের ঠিক আছে, মাত্র আমরা 4 পাইপ গ্যাস দিলাম নন পোস্ট ফ্রিজ। মূলত আপনাদের এমনি যে পোস্ট ফ্রিজগুলো আছে, এগুলোতে 6 পাইপ গ্যাস লাগে, 6 পাইপ 7 পাইপ। আপনার ডিপ ফ্রিজে লাগে 7 পাইপ 8 পাইপ এরকম লাগে। তো দেখুন আমরা এখন একটা মিটার লাগাই দেবো। আমার হাতে দেখতেই পাচ্ছেন যে একটা মিটার আছে। তো আমরা এই মিটার ভিতরে তারটা দিয়ে আমরা বাইরে মিটারের এটা রাখবো, রেখে দেখবো যে আমাদের ঠান্ডাটা কতটুকু নামতেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আমরা একটা মিটার লাগাই দিছি। তো মিটারটা এখন সুন্দরভাবে আমরা অন করে দেব। অন করে আমরা 10 মিনিট 20 মিনিট পরে দেখব যে আমাদের মিটারে কতটুক আসলে ঠান্ডা হলো। তো দেখুন এখন প্লাস 26-27 আছে। তো আমরা মাইনাস কতটুক নামে আমরা সেটা দেখব। তো দেখুন +26 আছে। প্লাস আসলে আপনারা কীভাবে বুঝবেন যে এটা উঠা আছে, এটাই আসে প্লাস। আর যখন আপনাদের মাইনাস হবে, তখন মাইনাসের মধ্যে একটা দাগ দেওয়া থাকবে নাম্বারের। তো আমি লাস্টে দেখাবো আসলে কিভাবে আপনারা মাইনাস প্লাস টের পাবেন। তো দেখুন এখন করলে 25 আছে, +25 আছে। তো দেখুন সামনে কোনো দাগ টাগ নাই। তো যখনই আমাদের এই জায়গায় মাইনাস আসবে, তখন মাইনাসের একটা দাগ আসবে। দেখুন ঠান্ডাটা কীভাবে নামতেছে আস্তে আস্তে। প্রথম 26 ছিল, এখন 23 চলে আসছে। তো দেখুন এখন 22 চলে আসে। তো দেখুন আমাদের গ্যাসও দেখুন 5 আছে। তো আমরা 20 মিনিট পরে আবার দেখব যে আমাদের অ্যাম্পিয়ারটা ঠিক আছে কিনা। তো দেখুন অ্যাম্পিয়ারটা 0.8 নিচ্ছে, এবং আমরা 20 মিনিট পরে দেখব যে আমাদের ঠান্ডা কতটুক নামলো। আর আমাদের কন্ডেন্সারও হাত দিয়ে দেখতে হবে যে আসলে আমাদের স্ট্যান্ডার্ডটা কত গরম হয়। তো গরম হবে দেখুন আমরা 20 মিনিট হয়ে গেছে। তো 20 মিনিটে আমাদের প্লাস এখনও 0.3 আছে। তো আমরা আরও 20 মিনিট পরে আমরা এটা দেখব। 20 মিনিট না হলে 10 মিনিট পরে আবার দেখাবো আপনাদের। তো দেখুন আমি কম্প্রেসরের উপরে আসলে একটা বাটি দিয়ে রাখছি, এখান দিয়ে পানি পড়ে যার জন্য। তো এখানে সব ফ্রিজেই আসলে ফ্রিজের একটা থাকে, পানি পড়ার একটা জিনিস থাকে। তো এটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমরা এখানে বাটি দিয়ে রাখছি। তো দেখুন আমাদের ডিসচার্জ পাইপটা গরম, আর সেকশন পাইপটা দেখুন ঘামে গেছে। তার মানে আমাদের ঠান্ডা খুব ভালোভাবে দ্রুতভাবে নামতেছে। তো আপনারা এখনও আমার ভিডিওটা দেখে এখনও একটা লাইক দেন নাই, কমেন্ট করেন নাই। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আসলে যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তো দেখুন আমাদের গ্যাসগুলি এখনও 5 আছে। আমাদের অ্যাম্পিয়ারটাগুলি আস্তে আস্তে কমতেছে। তো আমরা মিটারটা আসলে আবার দেখব যে আমাদের মিটারটা কততে আছে।
তো দেখুন ভিউয়ার্স, আমাদের -2তে চলে আসে, 30 মিনিটে -2 আইছে। তো আমাদের ঠান্ডাটা পারফেক্ট আছে। তো আমাদের আর গ্যাস দেওয়া লাগবে না। তো আমরা এখন যদি চাই তাহলে দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে গুলি কুয়াশা চলে আসছে। আর দেখুন এই যে আইস হয়ে গেছে, দেখুন হালকা পানি ছিল ডিপে, দেখুন আইস হয়ে গেছে। তার মানে আমাদের ঠান্ডাটা পারফেক্ট আছে। মাত্র 4 পাইপ গ্যাসে আমাদের এটা ঠিক আছে। আর এটা আমরা ব্যবহার করছি 34 নম্বর গ্যাস। তো আপনারা সবাই জানেন যে আসলে নন পোস্টে সবসময় 34 দিতে হয়, 600 দিলেও হয়, কিন্তু 600 ঠান্ডা তো আপনারা সবাই জানেন যে ঠান্ডা মানে বরফটা বেশিক্ষণ থাকে না, ঠান্ডা ছাড়ে তাড়াতাড়ি। এই জন্য আমরা সবসময় 134 গ্যাস দিই। আর দেখুন চেম্বারও বরফ আইস চলে আসে। তো আমাদের কাজ আপনারা দেখতেছেনই। তো দেখুন ভিতরে আমাদের রিসিভারেও চলে আসে বরফ, ফ্যানটাও চলতেছে সুন্দরভাবে। তো আমরা এখন সুন্দরভাবে আগে যেরকম ছিল আটকায় দেব, আটকায় দিয়ে আমরা পাইপটা সিল করব। দেখুন আমাদের গ্যাসগুলি পাশে আছে। তো আপনারা দেখতে চাই যে একটা ক্যাপিলারির সাহায্যে আমরা একটা ননিটার বাল্বের সাথে লাগাইয়া পরে আমরা গ্যাস দিচ্ছি। তো আমরা এখন এই জায়গাতে হাতুড়ি ছানি দিয়ে বাইরে চ্যাপটা করে পরে এটা ক্যান দিয়ে ঝালাই করে সিল করে দিব, যাতে এখান থেকে কোনো গ্যাস বেরোয় না। আর সিল করার পরে আমরা একটু পানি দিয়ে দেখব যে এখান দিয়ে গ্যাস বেরোয় কিনা। তো দেখুন আমরা ব্লিচিং দিয়ে সুন্দরভাবে এই জায়গায় হিট দিয়ে গলাইয়া সিল করে দেবো, যাতে এখানে কোনো গ্যাস ট্যাস না বেরোয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটুও যদি ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা নাহলে আসলে আমরা বুঝবো না যে আসলে আপনারা কী ধরনের ভিডিও চান, কী ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন। তো দেখুন ভিউয়ার্স, আমি একটু বাড়িতে পানি নিয়ে দেখতেছি যে আমাদের কোথাও লিক আছে কিনা। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এটা কোনো জায়গাতে লিক